গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘরে বানানো কিছু হোম রেমেডি, যা কিনা ছোট বাচ্চাদের এই ঠান্ডার মধ্যে সর্দি কাশি থেকে দূরে রাখতে পারে। তো এই বিষয়ে কিছু তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তার থেকে বড় কথা হচ্ছে বেবিদেরকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সুস্থ রাখা যায়, স্বাভাবিকভাবে সুস্থভাবে রাখা যায়, সেই সব নিয়ে সমস্ত রকমের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে বাইরে এখন যেহেতু প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, তো আর ধরুন কি হচ্ছে, বাচ্চাদের খুব সহজেই ঠান্ডা লেগে যাচ্ছে, যেহেতু আমারও ঘরে বাচ্চা আছে। তো আমি সেই এক্সপিরিয়েন্সগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি, যে আমার ডাক্তার আমাকে কি কি বলছে না বলছে সেগুলো তোমাদের সাথেও আমি শেয়ার করি। তো আমার মেয়ে যেহেতু বড় মেয়ে 7 বছর বয়স, ও স্কুল যাচ্ছে, ওর প্রচণ্ড মাঝখানে ঠান্ডা লেগেছিল। তো ঠান্ডা লাগা ধরুন কি হয়েছে, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াতে ওকে ডাক্তার প্রচণ্ড পরিমাণে ওষুধ দেয়, মানে অনেকগুলো ওষুধ দিয়েছে, কাশি সিরাপ থেকে শুরু করে ঠান্ডার ওষুধ প্লাস অ্যান্টিবায়োটিক দিয়েছে। এবার একটা বাচ্চা কতটা নিতে পারে, তার শরীরটাতে কতটা নিতে পারে, তাই না? তো অ্যান্টিবায়োটিক খাওয়ার ধরুন কী হয়, বাচ্চা অনেকটা কমজোরি হয়ে পড়ে। তো তারপর মেয়ে সুস্থ হয়ে গেছিলো, বাট কিছুদিন পরে আবার সে স্কুল যখন যাচ্ছে, আবার নিয়মিতভাবে যখন তার রেগুলার স্কুল বেসিক স্কুল যাচ্ছে, আবার তার ঠান্ডা লাগার পরিমাণ আবার বেড়ে যাচ্ছে, ঠান্ডা কাশি। তো আমি তো এবার পারি না বারবার করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আর ওষুধ খাওয়া, অ্যান্টিবায়োটিক দেওয়া। ডাক্তারের কাছে যাওয়া মানে এক গাদা অ্যান্টিবায়োটিক দেওয়া। তখন আমি ডাক্তারের সাথে কনসাল্ট করলাম যে কী করে আমার বেবিকে সুস্থ রাখা যায়, কারণ এই ঠান্ডার দোষটা তো মানে 12 মাসেই দেখা যাচ্ছে লেগে যাচ্ছে, তাই তো? তো তখন ডাক্তার আমাকে একটু সাজেশন দিল, সেটা হচ্ছে তুমি ঘরে তৈরি করা কিছু হোম রেমেডি বাচ্চাকে খাওয়াতে পারো, যার দরুন তোমার বাচ্চা এই পুরো শীতকালটাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে থাকতে পারবে। আর ওকে এতটাভাবে শরীর ঠিক হচ্ছে, এটা ঠান্ডা কাশি করছে না, তখনই একমাত্র আমরা ডাক্তারের কাছে যাবো, ডাক্তার সাজেশন নেবো। এবার আমার ডাক্তার আমাকে বলেছে যে এত অ্যান্টিবায়োটিক খাওয়ালে তো বাচ্চা কমজোরি হবে। পর মেয়ে ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে, ঠান্ডা লেগেছিল, ওষুধ খাইয়েছি, ঠিক হয়েছে। আবার নেক্সট যখন মেয়ে স্কুল যাওয়া শুরু করলো, তো মেয়ে যখন আবার স্কুল যাওয়া শুরু করলো, মেয়ের আবার ঠান্ডা লেগে গেছে। তো ডাক্তারের সাথে আমি কনসাল্ট করেছি কি উপায়ে আমার মেয়েকে সুস্থ রাখা যায়। তো এত অ্যান্টিবায়োটিক খাওয়া তো বাচ্চাদের পক্ষে আনহেলদি, তাই না? আর বাচ্চাদের শরীর কতটুকুই বা নিতে পারে, তাই না? ওদের ইমিউনিটি পাওয়ার এমনিতেই কম থাকে। তো আমার ডাক্তার আমাকে এইটুকু সাজেশন দিয়েছে যে তুমি এক কাজ করো, ঘরে তৈরি করা হোম রেমেডি, যেরকম আমাদের সাথে ঠাকুমা দিদিমারা আমাদেরকে কিছু বাড়িতে বানানো কিছু কিছু ঘরোয়া রেমেডি বানিয়ে আমাদেরকে খাওয়াতো, সেই উপায়ে আমরা আমাদের বাচ্চাদেরকে বেবিদেরকে সুস্থ রেখেছি, বা আমরা সেগুলো অ্যাপ্লাই করতে নিশ্চয়ই পারি। এরকম কিছু উপকরণ, মানে ঘরোয়া ছোটোখাটো উপকরণ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, যার মাধ্যমে তোমরা তোমাদের বেবিদেরকে ওই ছোটো ছোটো উপকরণ যেগুলো আমাদের আশেপাশেই থাকে, সেগুলো উপকরণ দিয়ে তোমরা খুব চটজলদি নিমেষের মাথায় তোমরা ওগুলো বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে স্বাভাবিক ও সুস্থ রাখতে পারো। এই ঠান্ডা কাশির সর্দির হাত থেকে অন্তত বাচ্চারা খুব ভালো থাকবে। তো আমি আমার বেবিদের সাথে এটা উপকরণটা বানিয়েছি, প্লাস খাইয়েছি, খাইয়ে আমার মেয়ে অনেক সুস্থ আছে। তো চলো কথা বাড়াবো না, চলো তোমাদেরকে আমি দেখাই আমি কিভাবে এটা বানালাম। তা চলো লেটস গো স্টার্টেড। তো এখানে আমি উপকরণগুলো নিয়েছি, প্রথমে আদা দেখালাম, তারপরে মধু, 1 গ্লাস জল নিয়েছি, বাসক পাতা, তুলসী পাতা নিয়েছি। এবারে বলি, বাসক পাতা তুলসী পাতাটাকে আমি অন্তত 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, জলটাকে ঝরিয়ে নিয়েছি। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে বাসক পাতা আর তুলসী পাতাটাকে যেন কোনো রকম পোকামাকড় না থাকে। আর বাসক পাতা তুলসী পাতার মধ্যে যদি কোনো ফুটো থাকে, তার মানে পাতার মধ্যে পোকা আছে, সেই পাতাগুলোকে আমাকে ফেলে দিতে হবে। আমাকে পুরো সুন্দর পাতাটাকে নিতে হবে, ফ্রেশ পাতা, যে কোনো দাগ না থাকে, কোনো ফুটো ফাটা না থাকে, ওরকম ধরনের পাতা আমাকে বাছাই করে নিতে হবে। এইবার তুলসী পাতা কিন্তু অনেক ধরনের হয়, রাম তুলসী পাতা হয়, বিভিন্ন ধরনের তুলসী পাতা হয়। তো যাই হোক, আমার বাড়িতে নর্মাল তুলসী গাছ আছে, তাই আমি নর্মাল তুলসী পাতা নিয়েছি। আপনারা যদি রাম তুলসী পাতা নিতে পারেন না, সেটা যে কোনো সর্দি কাশির জন্য দারুণ কাজ করে, ঠিক আছে? তো এবার আমি একটা ছোটো গ্রাইন্ডারের মধ্যে দেখুন আদাটাকে পেস্ট করে নিলাম, ঠিক আছে? আদাটাকে কিন্তু আমি থ্যাতো করে নিতে পারতাম, যাই হোক থ্যাতো করলাম না, কারণ আদা রসটা বেরিয়ে যাবে। আমি আদাটাকে গ্রাইন্ড করে নিয়েছি। তো এখানে একটা পাত্রের মধ্যে 1 গ্লাস জল আমি দিয়ে দিলাম। এইবার আমি এক এক করে বাসক পাতা, তুলসী পাতা, আদা দিয়ে আমি এটাকে বেশ আঁচ কমিয়ে, গ্যাস হবে না, আমি এটাকে ঠিক 15 থেকে 20 মিনিট পর্যন্ত এটাকে ফোটাবো, কিন্তু আঁচ কমিয়ে ফোটাবো। মানে আমার 1 গ্লাস জলটা মিনিমাম হাফ গ্লাসে আসতে হবে। আর তাহলে কি হবে, বাসক পাতার যে অ্যাকচুয়াল যে গুণাগুণটা আমার এই জলের মধ্যে চলে আসবে, ভিটামিনটা। আর এইটা খাওয়ানোর এটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল সিরাপে পরিণত হবে, ঠিক আছে? তো তোমরা এক এক করে দেখতে থাকো স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করছি। এখানে আমি বসিয়ে দিলাম, দেখো মাঝে মাঝে আমি এসে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি আমার জলের কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এই কালারটা আরও চেঞ্জ হবে, জলটাকে ফোটাতে ফোটাতে এমন সময় আসবে, হাফ হয়ে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো
তো দেখতেই পাচ্ছ আমার এটা ফোটানো কমপ্লিট, আর কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। অ্যাকচুয়াল বাসক পাতার কালার কিন্তু এরকম হয়, আর খুব সুন্দর বাসক পাতার স্মেল বেরোয় যখন আমরা বাসক পাতাটাকে ফোটাই। কিন্তু কিছু কিছু আশেপাশে বাসক পাতা পাওয়া যায় যেগুলো বাসক পাতার মধ্যে দেখতে হয়, সেগুলো আমরা যতই কিনা ফুটাবো জলে সেটা কিন্তু কালার চেঞ্জ হবে না, সেটা কিন্তু বাসক পাতা নয়। একটু খেয়াল করবেন, মা বাবারা একটু খেয়াল করে তারপরে কাজটা করবেন, যেহেতু এটা বাচ্চাদের ব্যাপার, তো একটু বুঝে শুনে একটু কেয়ার নিয়ে জিনিসটা করতে হবে। তো আমরা মা বাবাদের উদ্দেশ্যে বলছি, রান্নাঘরে তো আমরা সারাদিন কত কিছুই করে থাকি, তাই না? তো আমরা যদি বাড়িতে এরকম সুন্দর করে বাসক পাতা বানিয়ে নিতে পারি, বা যে কোনো কত রকম উপকরণ আছে, কত রকম এখন আমাদের নিত্য নতুন কত রকম আইডিয়া আমাদের মধ্যে থাকে, তাই না? তো আমরা যদি এগুলো বাড়িতে কাজে লাগিয়ে বাচ্চাদেরকে একটু খাওয়াতে পারি সারাদিনে 5 মিনিট সময় বের করে, তাহলে কিন্তু এত ডাক্তারের কাছে যেতে হয় না, বাচ্চারা অনেক সুস্থ থাকে। তো দেখুন ফ্রেন্ডস, আমার বাসক পাতার 1 গ্লাস জলটা আমার কতটা কমে গেছে। তো এই বাসক পাতার সিরাপটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মধু অ্যাড করব। আর সবার আগে বলি, মধু এমন একটা জিনিস, এই শীতকালে বাচ্চাদেরকে এমনিই ডাক্তাররা বলে মধু খাওয়াতে। মধুতে কি থাকে, ঠান্ডা মধু বেশি খেলে এই শীতকালে বাচ্চাদের শরীর খুব গরম থাকে, আর মধু কিন্তু সহজে নষ্ট হয় না, তাই মধু যে কোনো খাবারে অ্যাড করে দিলে সেই খাবারটাও অনেকক্ষণ টাটকা থাকে। এবারে বলি, যারা অনেক দিন মানে সময় নেই হাতে, ব্যস্ত খুব, তারা সেই সমস্ত মায়েদের জন্য বলছি যে বাইরে কাজকর্ম করেন, খুব সময় কম, কিন্তু বাচ্চাকে এইভাবে রেমেডি বানিয়ে খাওয়াতে চান, সেই সব মায়ের উদ্দেশ্যে বলা। তারা কি করবেন, একটু বেশি করে বানিয়ে মধুটা একটু বেশি করে অ্যাড করবেন, ফ্রিজে রাখবেন না। যদি ফ্রিজে রাখেন, ফ্রিজ থেকে বের করে 2 ঘন্টা বাইরে রাখতে হবে, ঠিক আছে? 2 ঘন্টা বাইরে রাখলে ওর ঠান্ডার পরিমাপটা কেটে যাবে। আর কিন্তু ভুলেও এটাকে গরম করবে না। নেক্সট যে আমি ফ্রিজে রেখেছিলাম বলে আমি এটাকে আবার গরম করবো, গরম করে বাচ্চাকে খাওয়াবো, এই কাজটা ভুলেও করবেন না, ঠিক আছে? গরম করলে এর যে আসল যে কাশি সিরাপের গুণাগুণটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জন্য চেষ্টা করবেন রোজ বানিয়ে বাচ্চাকে খাওয়াবেন, শেষ করে দেবেন, আবার নেক্সট দিন বানিয়ে নেবেন, আবার বাচ্চাকে খাওয়াবেন, শেষ করে দেবেন। টাটকাটা খেলে সবাই জানেন শরীর সুস্থ ভালো থাকে। তো আমার এখানে কাশি সিরাপটি কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখলে তো গাই, এটা তৈরি হয়ে গেল, এই কাশি সিরাপটি তৈরি হয়ে গেল। আর বাচ্চাদের শরীরের পক্ষে এই রেমেডিটা বা এই কাশি সিরাপটা খাওয়াটা কতটা স্বাস্থ্যকর আর কার্যকারী, মানে তোমরা যদি বাড়িতে ট্রাই না করো বুঝতেই পারবে না যে বাচ্চাদের বুকে যে ঠান্ডা লাগলে 12 মাস যে ঠান্ডা লেগে যায়, আমরা অ্যান্টিবায়োটিক আর এলোপ্যাথি ওষুধ খেলে কি হয়, আমাদের দেখবে বাচ্চাদের ঠান্ডাটা খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে, কিন্তু ওটা কমে না, কিন্তু ওটা হালকা কমিয়ে দেয়, বাট আমাদের বুকের মানে বাচ্চাদের ছাতির ভেতরে বা বুকের ভেতরে ওই কফটা জমে থাকে, যার পর ওদের শ্বাসকষ্ট জনিত প্রবলেমে ওরা পড়তে পারে। আর এই বাসক পাতা, তুলসী পাতা আর এই আদা, এগুলো খেলে কি হয়, আমাদের বাচ্চাদের শরীরে যে কফটা জমে বা শ্লেষাটা জমে, সেগুলো কফের মাধ্যমে, হ্যাঁ, এগুলো বাইরে বেরিয়ে যায়, নিউকোসের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, তাহলে আমাদের বাচ্চারা অনেক সুস্থ থাকবে। তাহলে এবার তোমাদের সাথে আমি শেয়ার করি এই সিরাপটি যে আমি বানালাম, এটা আমরা কিভাবে বানিয়ে রাখবো, বা কিভাবে বাচ্চাদেরকে কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে, এই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো এবার আমি শেয়ার করব, ঠিক আছে? তো এবার প্রথম কোশ্চেনটা হলো যে আমি এই সমস্ত কাশি সিরাপ যে ঘরে বানিয়ে এটা আমি কতদিন এটা রাখতে পারি, বা কতদিন এটা আমি স্টোর করে রেখে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো আমি এটা অ্যান্সার বলবো, কারণ দেখো, আমরা যে দোকান থেকে ওষুধগুলো কিনে আনি, যে এলোপ্যাথিক ওষুধগুলো, ওর মধ্যে না ওষুধটাকে ভালো রাখার জন্য অনেক মেডিসিন দেওয়া থাকে, যেটা যার দরুন কি হয়, ওটা অনেকটা দিন ভালো থাকে, ঠিক আছে? এবার যেহেতু আমি ঘরে তো কোনো কিছু মেশাচ্ছি না, সিম্পল কয়েকটা উপাদান দিয়ে আমি এই সিরাপটা বানাচ্ছি, তার দরুন কি হচ্ছে, তো আমার মনে হয় যেটা আমি আমার বেবিদের সাথে করি, তোমাদেরকেও সেটাই বলবো, টাটকা জিনিসটা আমাদের হেলথের পক্ষে কিন্তু খুব উপকার, এটা তোমরাও সবাই জানো। তো আমার মনে হয় টাটকা জিনিসটা বাচ্চাদেরকে খাওয়ানোটা খুবই দরকার। তো আমি না খুব কম পরিমাণে বানিয়েছি, আর তোমরাও তাই করবে, বাড়িতে যারা বানাবে, এটা ছোট বাচ্চা আছে মায়েদেরকে বলছি, বিশেষ করে যারা বানাবেন এটা খুব কম পরিমাণে বানাবেন, মানে 24 ঘন্টার মধ্যে আমি বানালাম, 24 ঘন্টার মধ্যে আমি এটা শেষ করে দেবো, ঠিক আছে? তা আমি যেটুকু সিরাপ বানিয়েছি, আমি সারাদিন ধরে বাচ্চাকে খাইয়ে 24 ঘন্টার মধ্যে শেষ করে দেবো।
দেবো, আবার নেক্সট পরের দিনের জন্য আবার টাটকা আমি বানিয়ে নেবো। এতে কি হয়, বাচ্চারা টাটকা জিনিসটাও খেলো, ওদের শরীর সুস্থও ভালো থাকলো, আর মানে এটা বাসিও হলো না। আর বাসি হলে যেহেতু এটা পাতার রস দিয়ে বানানো, মানে পাতা এতে তুলসী পাতা অ্যাড হয়েছে, বাসক পাতা অ্যাড হয়েছে, যার দরুন কিছু পাতার মধ্যে নানা রকম পোকামাকড় থাকতেই পারে, আমরা যতই পাতাটা বেছে কিনে ফেলে দিই কিছুটা থাকতেই পারে। হ্যাঁ, এবারে এটা কিন্তু বেশি দিন না রাখাই উচিত। আর যেহেতু আমি মধু মিশিয়েছি, আর মধু মিশালে যে কোনো জিনিস অনেক দিন কিন্তু রেখে খাওয়ানো যেতে পারে, বাট আমি কিন্তু তাও রাখছি না, আমি একদিনের মধ্যে এই ওষুধটা বাচ্চাদেরকেই খাইয়ে শেষ করে দেবো। একটা যে আমি বানালাম বাচ্চাদেরকে, সেটার পরিমাণটা কতটা হবে। তো প্রথমে বলে থাকি, বাচ্চাদেরকে খাওয়ানোর আগে প্রথমত সদ্যজাত বাচ্চা, মানে যারা 1 মাস থেকে বাচ্চার বয়স 6 মাস, তাদেরকে তো ভুলেও খাওয়াবেন না, কারণ তাদেরকে অনেক নিয়মাবলী থাকে। ডাক্তাররা কিন্তু তাদেরকে খালি মায়ের বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়াতে নাই করে, ইভেন কি জলটাও খাওয়ানো যায় না, ঠিক আছে? তাদেরকে তো খাওয়ানো যাবেই না, মোটেই যাবে না। তারপর 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না। যদি খাওয়ান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, কিন্তু ডাক্তার যদি পারমিশন দেয় হ্যাঁ এই বাচ্চাকে ইমিউনিটি পাওয়ার বেশি আছে, এটাকে খাওয়ানো যেতে পারে, সেই পরিমাণ বুঝে বা ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনারা খাওয়াবেন, ঠিক আছে? তৃতীয়ত হচ্ছে, যেসব বাচ্চার বয়স মানে 1 থেকে 2 বছর পর্যন্ত, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খাওয়াবেন, ঠিক আছে? যেহেতু ওদের আস্তে আস্তে ইমিউনিটি পাওয়ার আস্তে আস্তে আরো বৃদ্ধি পেতে থাকে, ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ালে এটা ভালো হয়, আমার যা মনে হয়। আর 2 থেকে 2 বছরের উপরে বাচ্চাদের জন্য তাদের তার কথাই নেই, তারা অবশ্যই খেতে পারে। কেননা তারা ভাত রুটি সমস্ত ভারী ভারী খাবার খাচ্ছে, তাদের ইমিউনিটি পাওয়ারটা বেশি হয়, তাই তারা এই কাশি সিরাপটা সহজেই খেতে পারে। আমার মেয়ের বয়স 7 বছর, আমার মেয়ে যখন 2 বছর ছিল, 2 বছরের পর থেকে আমি এই রেমেডিটা ওকে খাওয়ানো শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে? তো এই কাশি সিরাপটা খাওয়ানোর আগে খেয়াল রাখতে হবে, আমরা যে ভাত খাই, মানে 3 বেলা যে খাবারটা খাই, যেমন সকালে জল খাবার খাই, আর দুপুরের মধ্যাহ্নভোজ খাই, আর রাতে ডিনার খাই, হেভি খাওয়ানোর পরে কাশি সিরাপটা আমাদের বাচ্চাদেরকে খাওয়াতে হবে। যেরকম দুপুরে খাওয়ানোর পরে আমরা বাচ্চাদেরকে এটা খাওয়াবো, আর রাতে খাওয়ানোর পরে খাওয়াবো, আর সকালে ব্রেকফাস্টের পরে তো বললামই খাওয়াবো। তো ভারী খাওয়ার পরে খেতে হবে, খালি পেটে মোটেই বাচ্চারা এই ওষুধটা খাবে না। আর খাওয়ানোর পরিমাণ হচ্ছে 1.5 ml, ঠিক আছে? 1.5 ml আমাদের যে ঘরে যে ক্যাপগুলো থাকে না, কাশি সিরাপের ক্যাপগুলো ঘরে থাকে, সবার ঘরেই থাকে, ওই ক্যাপের পরিমাণে মেপে তোমরা খাওয়াতে পারো। যদি সেটাও না থাকে 1 টিস্পুন করে তোমরা খাওয়াতে পারো, ঠিক আছে? এই কাশির সিরাপের সতর্কতা হচ্ছে একটাই, আমাদের বাচ্চাদের অনেক সময় পেট খারাপ হয়ে থাকে বা পাতলা পায়খানা হয়ে থাকে, তো তখন আমরা বাচ্চাদেরকে কিন্তু এই ওষুধটা ভুলেও খাওয়াবো না, কারণ এর মধ্যে সমস্ত রকম পাতা দিয়ে বানানো হয়। আর আমরা সাধারণত এমনি পেটের কোনো সমস্যা হলে আমরা কিন্তু শাক পাতা খাই না, যেহেতু এটা পাতা দিয়ে বানানো হয়, সেই সময়টা বাচ্চাদেরকে দেবেন না, এটা মানে এটা ভুলেও খাওয়াবেন না, ঠিক আছে? তো সেই সমস্ত কারণে বাচ্চাদেরকে সেই সময়গুলো সেই কটা দিন, মানে বাচ্চা যতদিন না পেট ব্যথা ঠিক হয় বা পেট খারাপ হবে বা পেট খারাপ জনিত বা পেটের যে কোনো সমস্যা জনিত যখন সমস্যা থাকবে বাচ্চা, সেই কটা দিন বাচ্চাদেরকে এই বাসক পাতার রসটা খাওয়াবেন না, তাহলে এতে পেটের সমস্যা হতে পারে। এটাই হচ্ছে এটা সতর্কতা, একটু বুঝে শুনে খাওয়াবেন, পারলে ডাক্তারকে একটু কনসাল্ট করে নেবেন। যে কোনো ওষুধ খাওয়ানোর আগে যে আমরা এই ভিডিও দেখলাম ওই ভিডিও দেখলাম এর ওর ভিডিও দেখে আমরা কিন্তু চট করে বাড়িতে ঘরে বানিয়ে বাচ্চাকে খাইয়ে দিলাম, ভুলেও কিন্তু মা বাবারা এরকম করবেন না। আমার কথা হচ্ছে একটাই, আপনারা ঘরে রিসার্চ করুন, দরকার বড়রা একটু খেয়ে দেখুন, বা এখন অনেক রকম আমাদের কাছে মানে কি বলবো, বিজ্ঞান এত উন্নত হয়েছে, আমরা ঘরে বসে অনেক কিছু জানতে পারি গুগলের মাধ্যমে, বা এরকম অনেক উপায় আছে। তো আমরা একটু সার্চ করে নিই, পারলে ঘরে নিজেরা রিসার্চ করুন যে কি কি উপায় বাচ্চাদেরকে ঘরোয়া রেমেডি আমরা বানিয়ে বাচ্চাদেরকে সুস্থ রাখতে পারি, তাদের এরকম ঘরোয়া রেমেডি বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে সুস্থ রাখতে, ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে খুব সহজেই ঘরে বাচ্চাদেরকে কিন্তু সুস্থ আর স্বাভাবিকভাবে রাখতে পারি। তার জন্য মা বাবাকে একটু সতর্কতা পথ অবলম্বন করতে হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে একটা করে লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভালো লাগলে শেয়ার করে দিও। তো এরকম আরও নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার চলে আসবো। আজকের মতো টাটা।